ভোরবেলার নরম আলো জঙ্গলের গাছপালার ফাঁক দিয়ে ধীরে ধীরে মাটিতে পড়ছে। পাখিদের কিচিরমিচির শব্দে চারপাশ মুখর। হালকা বাতাসে পাতাগুলো দুলছে। সবকিছু শান্ত, কিন্তু এই শান্তির মাঝে এক কাকের পেটে চলছে তীব্র খিদে। উঁচু একটি গাছের ডালে বসে কাক চারদিকে তাকাচ্ছে। অনেকক্ষণ ধরে সে কিছু খুঁজছে, কিন্তু কিছুই পাচ্ছে না। আহ, আজ তো কিছুই জোটেনি। পেটটা একদম খালি হয়ে গেছে। আর একটু না পেলে তো মাথা ঘুরে যাবে। সে ডাল থেকে ডালে উড়ে চারপাশে তাকায়। এই জঙ্গলে এত খাবার থাকে, আজ যেন সব হারিয়ে গেছে। কোথায় গেল সবাই? হঠাৎ তার চোখে পড়ে রাস্তার ধারে পড়ে থাকা একটি মাংসের টুকরো। সূর্যের আলো পড়ে সেটি চকচক করছে। ওই যে, ওটা তো মাংস। আজ তাহলে আমার ভাগ্য খুলে গেছে। সে দ্রুত নিচে নেমে এসে ঠোঁটে মাংসটি তুলে নেয়। চারদিকে তাকিয়ে নিশ্চিত হয় কেউ দেখছে না। তারপর উড়ে গিয়ে গাছের এক নিরাপদ ডালে বসে পড়ে। হাহ, অবশেষে কিছু পেলাম। এখন শান্তিতে বসে খাওয়া যাবে। সে খেতে শুরু করার আগে চারপাশে সতর্ক দৃষ্টিতে তাকায়। গাছের নিচে এক কুকুর অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছিল। তারও পেটে খিদে, কিন্তু কিছুই জোটেনি। হঠাৎ সে ওপরে তাকিয়ে কাকের ঠোঁটে ধরা মাংস দেখতে পেল। সঙ্গে সঙ্গে তার চোখ চকচক করে উঠল। ও, এত সুন্দর মাংস! এটা যদি আমি পেতাম। না, যেভাবেই হোক এটা আমাকে পেতেই হবে। কিন্তু ওপরে তো উঠতে পারবো না। সে একটু হেঁটে সামনে পিছনে ঘোরে, চিন্তা করে। জোর করে নেওয়া যাবে না, তাহলে বুদ্ধি খাটাতে হবে। তার মুখে একটা ধূর্ত হাসি ফুটে ওঠে। কুকুর গাছের নিচে এসে দাঁড়ায় এবং খুব ভদ্র গলায় কথা বলা শুরু করে। এই কাক ভাই, কেমন আছো? কাক একটু অবাক হয়ে নিচে তাকায়। ভালো আছি। কেন? আজ তোমাকে দেখে একদম অন্যরকম লাগছে। তোমার পালকগুলো এত চকচকে, যেন কালো রত্ন। কাক একটু গর্বিত হয়ে বসে। তাই নাকি? অবশ্যই, আমি এত সুন্দর কাক কখনো দেখিনি। তুমি তো সত্যিই জঙ্গলের সেরা পাখি। কাকের বুক গর্বে ভরে ওঠে। আর শুনেছি তোমার গলা নাকি খুবই মধুর। তোমার গান শুনলে নাকি সবাই মুগ্ধ হয়ে যায়। কাক এবার পুরোপুরি খুশি হয়ে যায়। তুমি সত্যিই আমার গান শুনতে চাও? এটা তো আমার সৌভাগ্য হবে। একটু গান শোনাও না প্লিজ। তাহলে শোনো। কাক নিজের গলা পরিষ্কার করে গান গাওয়ার প্রস্তুতি নেয়। কা কা। ঠোঁট খোলার সাথে সাথেই মাংসের টুকরো নিচে পড়ে যায়। কুকুর দ্রুত লাফিয়ে সেটি মুখে নিয়ে ফেলে। ধন্যবাদ কাক ভাই, তোমার গান না শুনলেও চলবে। কাক অবাক হয়ে নিচে তাকায়। কাক চুপ হয়ে যায়, তার মুখে হতাশা।